আসসালামু আলাইকুম, দেখছেন সাব্বির একাডেমি, সাথে আছি আমি সাব্বির হোসাইন। তো আজকের ভিডিওতে দেখাবো বাংলাদেশ রেলওয়ে খালাসি পদের বিগত সালের প্রশ্ন এবং সমাধান। তো সেইখানে যাওয়ার আগে এই পদ সম্পর্কে একটু কথা বলবো। অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই কত পেলে পাস করব, কত পেলে আমি ভাইভাতে ডাক পাবো। তো এই প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি ভিডিওর শুরুতে। দেখেন, এই পরীক্ষাটি হবে এমসিকিউ আকারে, অর্থাৎ 70টি এমসিকিউ থাকবে, আপনাকে গোল ভরাটের মাধ্যমে উত্তর করতে হবে। পরীক্ষার নাম লিখিত পরীক্ষা দেওয়া হয়েছে, কিন্তু ভয় পাওয়ার কোনো দরকার নেই। পরীক্ষাটি এমসিকিউ আকারে হবে। এখানে 4টি বিষয় থেকে এমসিকিউ আসবে। দেখেন, বাংলা থেকে 20টা, ইংরেজি থেকে 20টা, গণিত থেকে 15টা এবং সাধারণ জ্ঞান থেকে 15টা। এই সর্বমোট 70টি এমসিকিউ থাকবে। সেখানে আপনাকে পাস করতে হলে 50% নম্বর পেতে হবে। তার মানে 70 মার্কের ভিতরে আপনাকে 35 পেতে হবে। এখন কথা হলো, 35 পেলেই কি আপনি ভাইভাতে ডাক পাবেন? না ভাই, আপনি 35 পেলেই ভাইভাতে ডাক পাবেন না। এখানে 35 পাস মার্ক ধরা হয়েছে এমন হিসেব করে যে বাংলাদেশে অনেক পরীক্ষার্থী এখানে পরীক্ষা দেবে। তো মনে করেন 1 লাখ পরীক্ষা দিল, 1 লাখ পরীক্ষা দেওয়ার পরে কেউ 35 নম্বর আপ করতে পারলো না, তাহলে সবাই ফেল। অর্থাৎ পরীক্ষাটি আবারও নিতে হবে বা এই পরীক্ষার কোনো ফলাফল হবে না। কিন্তু সবাই যদি 35-এর উপরে পায়, বা অনেকেই 35-এর উপরে পাবে, অনেকে 70-এ 65 পাবে, 60 পাবে, তো যারা এরকম নম্বর পাবে, এই নম্বরের উপর ভিত্তি করে, হাইস্ট মার্কের উপর ভিত্তি করে কিছু সংখ্যক পরীক্ষার্থীকে ভাইভা পরীক্ষার জন্য নির্বাচন করা হবে। এটা মাথায় রাখবেন। 35 মানে আপনি ভাইভাতে ডাক পাচ্ছেন না, আপনাকে অবশ্যই ভালো পরীক্ষা দিতে হবে। এই 70 মার্ক, তারপরে আপনি মৌখিক পরীক্ষা, যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হবেন তারা মৌখিক পরীক্ষার সুযোগ পাবেন। মৌখিক পরীক্ষায় নম্বর রাখা হয়েছে 30 নম্বর। এই সর্বমোট 70 এবং 30 100 মার্কের একটি পরীক্ষায়, এই 100 মার্কের উপর ভিত্তি করে আপনাকে এই পদে নিয়োগ প্রদান করা হবে। আর এই পরীক্ষা, যে 70 মার্কের যে পরীক্ষাটি হবে, এই পরীক্ষাটি 90 মিনিট ধরে হবে। তো অবশ্যই সাব্বির একাডেমি চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন, সাব্বির একাডেমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে সাব্বির একাডেমির সাথে থাকবেন। আমি বাংলাদেশ রেলওয়ের এ যাবৎকাল অনুষ্ঠিত সকল পরীক্ষার প্রশ্ন এবং সমাধান অলরেডি আমার চ্যানেলে আপলোড দিয়ে দিয়েছি। প্রত্যেকটি প্রশ্ন সমাধানের ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, অবশ্যই সেখান থেকে দেখে নেবেন। এই সকল প্রশ্নের সমাধান, বিগত পরীক্ষার প্রশ্ন এবং তার সমাধানগুলো দেখলে আপনি প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে একটি পরিষ্কার ধারণা পেয়ে যাবেন। তো দেরি না করে, কেন দেরি করবেন, অবশ্যই প্রত্যেকটি ভিডিও দেখবেন যদি আপনি বাংলাদেশ রেলওয়েতে চাকরি করতে চান। হ্যাঁ, এখন প্রশ্ন হলো, এই খালাসি পদের কাজ কি? ভাই, এই খালাসি পদের কাজ হলো খালাস করা, তার মানে মালামাল খালাস করা। ট্রেনে অনেক ভিআইপি পার্সন যাতায়াত করে, বা ট্রেনে মালবাহী ট্রেনে অনেক মালামাল আসে, আপনাকে সেগুলো ট্রেন থেকে নামিয়ে নিতে হবে। এই হলো খালাসির কাজ। তো অনেক কথা বললাম, এখন আমি প্রশ্নের সমাধানে চলে যাব। তো অবশ্যই আবারও বলছি, সাব্বির একাডেমি চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। প্রথম প্রশ্ন, মেরুরেখার অক্ষের দক্ষিণ প্রান্তকে কি বলে? উত্তর, কুমেরু। চতুর্ভুজের বিপরীত বাহু ও কোণগুলো সমান হলে ওই চতুর্ভুজকে কি বলে? উত্তর, আয়তক্ষেত্র। দে ওয়ার্কড হার্ড টু কমপ্লিট দি টাস্ক ড্যাশ টাইম। এখানে ড্যাশে অন বসবে। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রের ঘোষণা হয়েছিল? উত্তর, 10 এপ্রিল 1971। হি হ্যাজ ড্যাশ MA ফ্রম এ পাবলিক ইউনিভার্সিটি। এই MA এর আগে অ্যান বসবে। বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? উত্তর, 1911 সালে। আর এই বঙ্গভঙ্গ হয় 1905 সালে। ইঁদুর কপালে এর বিপরীত বাগধারা কোনটি? উত্তর, একাদশে বৃহস্পতি। এখানে একটি অঙ্ক দেওয়া হয়েছে, দেখেন, 0.8 ইন্টু 0.05 ইন্টু 0.02 ডিভাইডেড 0.01। এখানে কোনটি উত্তর হবে? উত্তর হবে 0.04, যেটা অপশন ক্ষয়ে আছে। কোন দেশে এক দেশে দুই নীতি প্রথা বিদ্যমান? উত্তর হবে চীন।
সুমন 20 টাকা ও 30 টাকা দামের সমসংখ্যক কলম কিনল। যদি সে মোট 1000 টাকার কলম কিনে থাকে তবে মোট কয়টি কলম কিনল? উত্তর 40টি। দেখেন, আমি আমার চ্যানেলে বিশেষ করে গণিতের সমাধান তৈরি করে থাকি। তো আপনি গণিতের নিয়মিত ক্লাস করতে চাইলে আমার চ্যানেলে চলে যাবেন। আমার চ্যানেলে চলে যেয়ে প্রথমে দেখবেন প্লে লিস্ট ম্যাথ ফর জব প্রিপারেশন নামে একটি প্লে লিস্ট তৈরি করা আছে। সেখানে আমি নিয়মিত ক্লাস নিয়ে ভিডিও তৈরি করতেছি। আপনি প্রথম থেকে ভিডিওগুলো দেখা শুরু করুন। আপনি গণিতের ওস্তাদ হয়ে যাবেন। এছাড়া প্রত্যেকটি চাকরির পরীক্ষার গণিত প্রশ্নের সমাধান আমি খাতা কলমে বুঝিয়ে দিই। এই অঙ্কগুলো সমাধান আমি কোথায় রাখি সেটাও একটা প্লে লিস্টে, সেটা হলো জব ম্যাথ সলিউশন নামে যে প্লে লিস্টটা তৈরি করেছি। সেখানে গেলে আপনি গণিতের সমাধানগুলো পেয়ে যাবেন। বায়ু একটি পদার্থ, কারণ বায়ুর উপরের সবগুলো আছে। একটি পদার্থ হতে গেলে যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার সেগুলো বায়ুর আছে। ওজন আছে, স্থান দখল করে, বল প্রয়োগে বাধা সৃষ্টি করে, অর্থাৎ বায়ু একটি পদার্থ। আই হ্যাড টু গো টু ড্যাশ, এখানে উত্তর হবে বিকজ অফ মাই সিস্টার্স ম্যারিজ। শিক্ষার মূল লক্ষ্য কী? উত্তর মূল্যবোধ জাগানো, ব্যক্তির গুণাবলীর বিকাশ। কোন বানানটি শুদ্ধ? উত্তর হবে তালবসা রস দীর্ঘি তয়াকার তপ সীতা তপ, যেটা অপশন গয়ে অবস্থান করছে। এভরিবডি শুড ড্যাশ দেয়ার ওল্ড প্যারেন্টস, এখানে উত্তর হবে লুক আফটার, অর্থাৎ গ্যাপে লুক আফটার বসবে। যার কোনো মূল্য নেই একে বাগধারা দিয়ে প্রকাশ করলে কি হবে? উত্তর ঢাকের বায়া। এই ঢাকের বায়া এর অর্থ হলো যার কোনো মূল্য নেই। দেয়ার ইজ এ ব্রিজ ড্যাশ দি রিভার, এখানে যে ড্যাশ গ্যাপ, এই গ্যাপে বসবে ওভার দি রিভার। কোন বানানটি শুদ্ধ? উত্তর হবে কয়রিপ মধ্যংশ রশ্মি বুরকি জ দীর্ঘি বয় দীর্ঘি কৃষিজীবী, যেটা অপশন কয়ে আছে। অপারেশন সার্চলাইট কোন ঘটনার সাথে সম্পৃক্ত? 1971 সালের স্বাধীনতা যুদ্ধ। সাক্ষী গোপাল বাগধারার অর্থ কী? উত্তর নিষ্ক্রিয় দর্শক। আইনি আকবরী গ্রন্থের লেখককে? উত্তর আবুল ফজল। ইফ ইউ আর লেট এগেইন আই শ্যাল হ্যাভ টু ড্যাশ ইউ, উত্তর হবে পানিশ। একটি বইয়ের মূল্য 100 টাকা বিক্রয়ের সুবিধার্থে বইটির মূল্য 10% হ্রাস করা হলো। 3 মাস পর বইটির নতুন মূল্যের উপর আরও 5% ছাড় দিয়ে বইটি বিক্রয় করা হলো। বইটি কত টাকায় বিক্রয় হলো? উত্তর 85 টাকায়। শশাঙ্কের রাজধানীর নাম কি ছিল? উত্তর কর্ণ সুবর্ণ। কোন শব্দটি তদ্ভব নয়? উত্তর নাচ, অর্থাৎ নাচ বাদে এখানে বাকি যে 3টি শব্দ আছে 3টি শব্দই কিন্তু তদ্ভব শব্দ। এটা আপনার একটু বুদ্ধিমত্তার সাথে সহজে বুঝে নিতে হবে। সবুজ গ্রহ বলা হয় ইউরেনাসকে। এক্সকে যদি 18 এবং 16 দ্বারা ভাগ করা হয় তবে ভাগশেষ যথাক্রমে 4, 4 এবং 10 হয়। এক্সের মান কত? উত্তর 58, অর্থাৎ 58। ভিউয়ার্স, আমি আবারও বলছি, যারা গণিতের ক্লাস করতে চাচ্ছেন তারা আমার চ্যানেলের ম্যাথ ফর জব প্রিপারেশন প্লে লিস্টে যেয়ে প্রথম থেকে ভিডিওগুলো দেখা শুরু করুন। তাছাড়া আমি সকল প্লে লিস্টের লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, একটু চেক করবেন ভিডিওর ডিসক্রিপশন বক্সটা। অনেকগুলো চ্যানেলের লিঙ্ক অনেকগুলো প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবেন আপনার প্রয়োজন অনুযায়ী আপনি ভিডিওগুলো দেখে নেবেন। হাউ ইজ হিজ অনেস্টি রিভেলড, এখানে উত্তর হবে থ্রো আননোয়িং দি টেস্ট অফ ম্যাঙ্গোজ। আই ক্যান নট ড্যাশ হোয়াট ইউ সে, উত্তর মেক আউট। পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ। 12 বছর পর পিতার বয়স হবে পুত্রের বয়সের 2 গুণ। পিতার বর্তমান বয়স কত? উত্তর 36, 36 বছর। হোয়ার অ্যান্ড হাউ মেনি ইয়ার্স ডিড সুরাজ আলী ওয়ার্ক, এখানে উত্তর হবে ম্যাঙ্গো অর্চার্ড অ্যান্ড 3 ইয়ার্স। সঠিক বাক্যটি চিহ্নিত করুন। তুমি, রাসেল ও আমি নৌবিহারে যাব। যত্ন করে লাগাতো মৌসুমি ফুল গন্ধরাজ বকুল হাসনাহেনা 2-4টে গোলাপও। বাক্যটিতে বিরামচিহ্ন বসবে 5টি। একটি ক্লাবের নির্বাচনে সব সদস্যই ভোট দিল। সুমন 25%, ফারুক
35% এবং বাবু অবশিষ্ট 200 ভোট পেল। সুমন কত সংখ্যক ভোট পেল? উত্তর 125। এক্স, ওয়াই এবং জেড এর মধ্যে 1400 টাকা এমনভাবে ভাগ করা হলো যেন এক্স পেল ওয়াই এর দ্বিগুণ এবং ওয়াই পেল জেড এর দ্বিগুণ, তাহলে কত টাকা পেল? উত্তর 400। হিজ ফাদার কেম টু সি হিম, এখানে উত্তর হবে অফ, অর্থাৎ গ্যাপে অফ বসবে। হোয়াট ইজ দি অপোজিট মিনিং অফ দি ওয়ার্ড ডিজাবেল? উচ্চারণটা হবে ডিসব্যালেট, এখানে উত্তর হবে পপুলাস। নজরুল ইসলাম ইজ ওয়ান অফ দি গ্রেটেস্ট পোয়েটস অফ বাংলাদেশ, এর সঠিক বঙ্গানুবাদ হবে নজরুল ইসলাম বাংলাদেশের শ্রেষ্ঠতম কবিদের মধ্যে একজন। রাশিয়ার আইনসভার নিম্নকক্ষের নাম কি? উত্তর স্টেট ডুমা। একটি ক্ষেত্রফলের দৈর্ঘ্য তার প্রস্থের 1.5 গুণ এবং ওই ক্ষেত্রফল 216 বর্গমিটার হলে তার দৈর্ঘ্য কত? উত্তর 18। হোয়াট শুড বি দি প্রপার টাইটেল অফ দি স্টোরি? উত্তর অনেস্টি ইজ দি বেস্ট পলিসি। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? উত্তর বরিশাল। বাংলা ভাষা কোন মূল ভাষা বংশের অন্তর্গত? উত্তর হবে ইন্দো ইউরোপীয়। ভবদহ বিল অবস্থিত যশোরে। কমিউনিজম এর অর্থ কি? উত্তর সাম্যবাদ। মাই বার্থডে ইজ ড্যাশ ফেব্রুয়ারি, উত্তর হবে ইন, অর্থাৎ এখানে গ্যাপে ইন বসবে। উপভাষা কোনটি? উত্তর অঞ্চল বিশেষের মানুষের মুখের কথা। ভিউয়ার্স, অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করা হয় এই সাব্বির একাডেমি চ্যানেলে। তো আপনি যদি সাব্বির একাডেমি চ্যানেলটিতে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিন। বাংলাদেশ ও মিয়ানমারকে বিভক্তকারী নদী কোনটি? উত্তর নাফ। খোদা শব্দটি কোন ভাষার শব্দ? উত্তর ফার্সি। বালিশিরা ভ্যালি কোথায় অবস্থিত? উত্তর মৌলভীবাজার। এ বুল মার্কার মিন্স দ্যাট শেয়ার প্রাইস আর ড্যাশ, এখানে এই ড্যাশে বসবে রাইজিং। কোন বানানটি শুদ্ধ? উত্তর আবিধানিক। আ ভয় রশ্মি ধয়াকার দন্তান রশ্মি ক, আবিধানিক, যেটা অপশন কয়ে অবস্থিত। বিশ্বের ভাষা নিয়ে গবেষণা ও অনুসন্ধানকারী প্রতিষ্ঠান ইথনোলগ এর তথ্য মতে পৃথিবীতে বর্তমানে কতগুলো ভাষা প্রচলিত? উত্তর প্রায় 7000। কোন শব্দটি শুদ্ধ? উত্তর সাক্ষ্যদান। ডেথ ডাজ নট ডিস্টিংগুইশ ড্যাশ দি রিচ অ্যান্ড দি পুর, উত্তর বিটুইন। মাই ফ্রেন্ড ড্যাশ বিফোর আই কেম, উত্তর হ্যাড লেফট। 10টি সংখ্যার যোগফল 380, এদের প্রথম 4টির গড় 50 এবং শেষ 5টির গড় 32, পঞ্চম সংখ্যাটি কত? উত্তর 20। আবারও গণিত প্রশ্ন, আবারও বলছি, গণিত প্রশ্নের সমাধান আমি খাতা কলমে করে থাকি। আমার এই চ্যানেলের ম্যাথ ফর জব প্রিপারেশন প্লেলিস্ট এবং জব ম্যাথ সলিউশন নামে 2টা প্লেলিস্ট করা আছে। আপনি 2 প্লেলিস্টের ভিডিওগুলো দেখলে আপনি গণিতের সমাধান পেয়ে যাবেন। এই প্লেলিস্ট 2টার লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। WTO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর জেনেভা। ইরানের পুরাতন নাম কি? উত্তর পারস্য। চকচক শব্দটি কোন ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে? উত্তর তুর্কি। কোন বানানটি শুদ্ধ? উত্তর সান্ত্বনা। ভাষার মৌলিক রীতি কোনটি? উত্তর লেখার রীতি। বিশ্বের ভাষা নিয়ে গবেষণা ও অনুসন্ধানকারী প্রতিষ্ঠান ইথনোলগ এর তথ্য মতে ভাষার জগতে বর্তমানে বাংলা ভাষার অবস্থান কোথায়? উত্তর সপ্তম। একটু আগে এই সংস্থার একটা গবেষণার রিপোর্ট অনুযায়ী ফলাফল দেখেছি আমরা যে টোটাল পৃথিবীতে ভাষা আছে প্রায় 7500, আর এদেরই রিপোর্ট অনুযায়ী বাংলা ভাষার অবস্থান এই 7500-এর ভিতরে সপ্তম।
অবশ্যই মাথায় রাখবেন। টমেটোর জাত কোনটি? উত্তর মানিক। একটি অফিসে 32 জন মহিলা কর্মী আছে এবং ওই অফিসে পুরুষ ও মহিলা কর্মীর অনুপাত 9:16। ওই অফিসে শতকরা কতজন পুরুষ কর্মী আছে? এখানে উত্তর হবে 0.36। সুমন 120 টাকা দিয়ে কয়েকটি কলম কিনলো। প্রতিটি কলমের দাম যদি 2 টাকা কম হতো তবে সে আরও 2টি কলম বেশি পেত। সে কতগুলো কলম কিনেছিল? উত্তর 10। এখানে এই যে কলঙ্কিনী, এটা কলঙ্কিনী হবে না, এটা হবে কলম কিনেছিল। মাফ করবেন, টাইপিংয়ে মিস্টেকের কারণে এমনটা হয়েছে। কোনটি বিদেশি শব্দ? উত্তর ফিতা। জুলু উপজাতি বাস করে? উত্তর দক্ষিণ আফ্রিকায়। কয়েকটি চাকরির পরীক্ষায় আমি এই প্রশ্নটি বারবার আসতে দেখেছি। অবশ্যই তথ্যটি মাথায় রাখবেন। পলাশী দিবস কোনটি? উত্তর 23 জুন। এই পলাশী যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হয় এবং বাংলা তার স্বাধীনতা হারায় ইংরেজদের কাছে। হি হু অবটেইনস হ্যাজ টাইট লিটিল হি গো সেকার্স হ্যাজ মাস। এর সঠিক বঙ্গ অনুবাদ হবে কড়া নগণের অল্প থাকে, ছিটানো ব্যক্তির প্রচুর থাকে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। তো আমি আবারও বলছি, আমি গণিতের সমাধান করে দিয়েছি আমার চ্যানেলে। আমি সকল চাকরির পরীক্ষার গণিত প্রশ্নের সমাধান স্পেশালি খাতা কলমে তৈরি করে থাকি। অবশ্যই আমার চ্যানেলের প্লে লিস্টে চলে যাবেন। জব ম্যাথ সলিউশন, ম্যাথ ফর জব প্রিপারেশন, এই 2টা প্লে লিস্টের ভিডিও দেখবেন, আপনি গণিতের মাস্টার হয়ে যাবেন আস্তে আস্তে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাব্বির একাডেমির চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিবেন, সাব্বির একাডেমির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।